দর্শক এই মুহূর্তে আমি আছি মম ডেইরি ফার্মে। এটা ডেইরি ফার্ম হলেও এখানে রয়েছে দেখার মতো কিছু ফ্যাটেনিং কাউ। বর্তমান লাইভ ওয়েট এটার 1045 কেজি। এটা আমাদের ফার্মের সবচেয়ে বড় গরু। এটা সবচেয়ে বড় গরু। তোমার ওজন এখন আপু 1095 কেজি। এক আদর করলে এবারে মানুষের তো ভালো বসবে আমারে। বকা দিয়ে নিয়ে আসছেন এই মানুষ হয়। বকা দিলে কি আর মানুষ হয়? হ্যাঁ সেটার মতন মানুষ করা লাগে দেখতেছেন। একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা আর উঠছে এখনো আসে নাই। এটাকে আগে নিম পাতাটাকে আমরা ব্লেন্ডিং করে ফেলি, ব্লেন্ডিং করে রসটাকে আলাদা করি আর আমরা অ্যাজ ইউজুয়াল 21% প্রোটিন কনফার্ম করি। মনোহর ভাইয়া খামারের বয়স কত বছর? আমাদের ফার্মের বয়স 1 বছর 2 মাস মাত্র, একেবারে নতুন। একেবারেই নতুন। এই খামারের অভিজ্ঞতা শুনতে হলে আমাকে আরো একটা বছর অপেক্ষা করতে হবে, কিন্তু আপনি তো এর সাথে জড়িত মনে হয় আরো আগে থেকে। জি, আমি আলহামদুলিল্লাহ 9 বছর ধরে কাজ করছি এই ডেইরি সেক্টরে। তো আপনার অভিজ্ঞতাটুকু একটু ছোট্ট করে শুনি। মাংসে স্বয়ংসম্পূর্ণতা অর্জন করেছি আমরা, ইতিমধ্যে সরকার যেটা ডিক্লেয়ার করেছে। কিন্তু দুধে কিন্তু আমাদের বাংলাদেশে প্রায় 45% গুঁড়ো দুধ আমরা এখনো বাইরে থেকে ইম্পোর্ট করে আনছি। তার মানে বাংলাদেশে একটা বড় জায়গা আছে যাদেরকে নিয়ে কাজ করা সম্ভব। তার মানে ডেইরিতে যদি আমরা মনোযোগ দিই, এটা একটা বড় সেক্টর আছে যেখান থেকে আসলে আমাদের দেশে যে বেকার সমস্যা সমাধানের ক্ষেত্রে এটা একটা বড় ভূমিকা পালন করতে পারে। আর বর্তমান পরিস্থিতির কথা যদি বলেন, যে আপনি জানেন যে বাংলাদেশে এখন নট অনলি বাংলাদেশ, পৃথিবীর বর্তমান যে অবস্থা, মানে সবকিছু দামের বৃদ্ধির সঙ্গে সঙ্গে আমাদের পশু খাদ্যের দামটাও অনেক বেড়ে গেছে, অনেক বেশি। তো সেক্ষেত্রে এটা একমাত্র সমাধান করতে পারে আমাদের বাংলাদেশ সরকার, যদি তারা এই বিষয়ে মনোযোগী হয়। আমাদের এই সেক্টরটাতে প্রান্তিক কৃষকরা আসলে অনেক সাফার করছে, তারা বেঁচে যাবে। কিন্তু আমার ক্ষেত্রে পরামর্শ হচ্ছে, খামারিরা যদি খামার করতে চায় তাহলে আপু গ্রাসের ক্ষেত্রে আমাদেরকে মনোযোগ দিতে হবে সবার আগে। আপনি একটা কথা আছে জানেন যে গাভীর মুখে দিলে ঘাস দুধ পাবো 12 মাস, তো বিষয়টা এখানেই। ঘাসও নেই, গাভীও নেই, গ্রাসও নাই, নট অনলি গাভী, সবকিছুই নেই আসলে। প্রাণী যা আছে তাদের তো মেনলি ফাইবারটাই দরকার। আপনি দেখেন মাংসের দাম একটু হলেও বেড়েছে, কিন্তু দুধের দাম কিন্তু বাড়েনি। হয়তোবা নর্মালি বাজারে যে দুধগুলো আমরা দেখছি তার প্যাকেটজাত দুধগুলোর দাম একটু বেড়েছে। আচ্ছা, এইখানে আমি একটু কথা বলতে চাই। আমি জানি না আসলে আমি সবার বিরুদ্ধে গিয়ে কথাটা বলছি কিনা, কিন্তু আমি যে এরকম খামারিদের কথা চিন্তা করি, ঠিক পাশাপাশি ক্রেতাদের কথাও চিন্তা করতে হবে। মাংস আসলে সবার হয়তো মাসে 4 দিন খেলেই হয়, কিন্তু আমি মনে করি না যে 4 দিন দুধ খেলে আসলে হয়। একটা মানুষের প্রতিদিনই দুধ খাওয়া দরকার। তো সাধারণ মানুষ সবাই যাতে দুধ খেতে পারে, সেই জন্য দুধের দামটা বাড়ানো যাবে না, কিন্তু দুধ উৎপাদনের যে কস্টিংটা, যে খরচটা, সেটা যাতে কমে আসে। আর সেটা আসলে কমবে কিভাবে? কমবে খাদ্যের দাম যদি কমে যায়, হ্যাঁ, চিকিৎসা ব্যবস্থাপনায় যদি খরচ না হয়, তাহলে কিন্তু কমে যাবে ইনশাআল্লাহ, নরমালি কমে যাবে। দর্শক এই মুহূর্তে আমি আছি মম ডেইরি ফার্মে। এটা ডেইরি ফার্ম হলেও এখানে রয়েছে দেখার মতো কিছু ফ্যাটেনিং কাউ। নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর করে সাজানো আছে। মানে আমি যেটা বলি, আজকেও বলছি, আমার স্ক্রিনে আপনারা এই গরু দেখে আসলে আপনারা বুঝতে পারবেন না এগুলো কি সাইজের। যদি এখানে আসলে দেখতে পাবেন। ও মাই গড, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এগুলো কিভাবে কালেক্ট করলেন? আপনি জানেন আপু যে ভালো জাতের গরু কালেকশন করা কতটা কঠিন। গরু আছে অনেক, বাট এটাকে কালেক্ট করা অনেক কঠিন। তো সেক্ষেত্রে আমাদেরকে অনেক হাট ঘুরতে হয়। আমরা হাট ঘুরে ঘুরে যদি দেখি কিছু এক্সক্লুসিভ পাওয়া যায় হাটে, ওইগুলোকে আমরা সংগ্রহ করি। এবং তার পাশাপাশি আমাদের একটা টিম আছে যারা বিভিন্ন সেক্টরে, মানে বিভিন্ন জায়গায় কাজ করে, এই ভালো গরুগুলো সংগ্রহের ক্ষেত্রে আমাদের সাহায্য করে। তো তারা যখন আমাদেরকে খবর দেয় যে এই জায়গাতে ভালো কিছু আছে, আমরা পুরো এমডি স্যার সহ আমাদের একটা পুরো টিম, আমরা গিয়ে এটাকে যদি মনে করি যে ঠিক আছে, তো আমরা এটাকে ক্রয় করে ফেলি। আচ্ছা, আমরা একটু এই গরুটার কাছে যাই। জি জি অবশ্যই, হ্যাঁ। দুজন ধরে আছে, একজন পেছনে একজন সামনে। বাট এর যে বডি স্ট্রাকচার, তাতে দুজন কেন, আরো 10 জন আই থিঙ্ক যদি সে মনে করে সে ফেলাই দেবে, কারণ এটা আমাদের ফার্মের ওয়ান অফ দ্য বেস্ট কালেকশন বলবো।
এটা জার্সির সঙ্গে ফ্রিজিয়ানের কিছুটা ক্রস আছে, বাট জার্সি ব্রিডটা বেশি, পার্সেন্টেজটা বেশি আছে। হ্যাঁ, এবং বর্তমান লাইভ ওয়েট এটার 1045 কেজি। শুনলেন তো, প্রায় 1 টন ক্রস করে ফেলেছে আলহামদুলিল্লাহ। এবং এর বয়স এখন 6 দাঁত প্লাস 8 দাঁত এখনো হয় নাই। আমাদের রেকর্ড অনুযায়ী লাস্ট 9 মাসে এটা প্রায় 300 কেজির কাছাকাছি বেড়েছে, 300 কেজি প্লাস হবে ইনশাআল্লাহ, কম হবে। মাশাআল্লাহ, এটার গ্রোথ পার্সেন্টেজও খুব ভালো। তো ওয়ান অফ দ্য বেস্ট গরু আমাদের ফার্মের, যেটা লাস্ট 9 মাসে আমি কোনো রকম অ্যান্টিবায়োটিক থেকে শুরু করে কোনো কিছু ইউজ করতে হয় না, কিছুই ইউজ করতে হয়নি। এর জন্য আপনার কাছে কি মনে হয় যে ওকে আপনি ওর কমফোর্ট জোনটা দিতে পেরেছেন বলে কি মনে হয় যে এই চিকিৎসাজনিত খরচটা ওকে ওর পেছনে করতে হয়নি, এরকম কি ব্যাপারটা? আসলে ব্যাপারটা এরকম হচ্ছে যে আমাদের ফার্মে যখন আপনি ঢুকবেন, দেখেন আমাদের একটা খাঁচা করা আছে, যে খাঁচাতে আমাদের প্ল্যানিং ছিল একটা খাঁচাতে আমরা একটা ছেড়ে রাখবো, বাট বর্তমানে আমরা একটু গরু বেশি হয়ে যাওয়ার কারণে আমরা 2টা বেঁধে রেখেছি একটা খাঁচায়। তো এ ছাড়া আছে, এ সবসময় মুক্তভাবে থাকে, এর গলায় কোনো রশি নাই। তো আমাদের কাছে যেটা মনে হচ্ছে যে ছেড়ে রাখার জন্য সে যে কমফোর্টটা পেয়েছে, যখন ইচ্ছা হয় বৃষ্টিতে ভেজে, রোদে মাঝে মাঝে রোদে যায় আবার ভেতরে আসে, তো এই যে একটা খেলাটা ও খেলতে পারে ছাড়া থাকা অবস্থায়, আই থিঙ্ক আমার মনে হচ্ছে যে এটাই ওর জন্য, এটাই কারণ তার রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক ভালো, এই জন্য কোনো রকমের অসুস্থতা এখনো তাকে স্পর্শ করে না। আচ্ছা, এই 1045 কেজির গরুটা ধরে রাখার জন্য ওই যে বলছিল ভাইয়া যে 10 জনও লাগতে পারে, কিন্তু এই যে 2 জন ধরে আছে এটার জন্য একটা অভিজ্ঞতার প্রয়োজন আছে। হ্যাঁ চাচা, এই গরু নিয়ে কাজ করছেন কত বছর ধরে? আমি এখানে কাজ করছি 1 বছর ধরে। এইখানে তো 1 বছর, এর আগে কোথাও করেন নাই? এর আগে এই মালিকই আছিল, ওই নরসিংদী মূলপাড়া আছিল বাগান বাড়ি, জি ওখানে আছিলাম 2 বছর ছিলাম। আচ্ছা, তারপরে আবার 5 বছর বাদ ছিলাম, আবার এই 1 বছর এখানে আছি। আচ্ছা, কষ্ট হয় না এগুলোর সাথে? না, আমাদের কষ্ট হয় না। কষ্ট হয় না? আমাদের কষ্ট হয় না। কেন কষ্ট হয় না? এই যে ঢুস মারতে আসে যখন আর দৌড়াদৌড়ি করে যখন, তখন কষ্ট হয় না? এটা তো মনে হয় আদর করা লাগে, আদর করলে পরে ঢুস মারবে না, যদি ফাইজলামি করে তাহলে তো ঢুস মারবে। হ্যাঁ, আদরে ঢুস মারবে না, বুঝেন নাই? আচ্ছা, এই তো বিষয়, আদর না করলে তো মানুষও ঢুস মারে না, এটা অবলা পশু না, এক আদর করলে পরে মানুষের তো ভালোবাসবে আমারে, তাই না? জি, ভালোবাসবে আমারে, কিছু বলবে না। আর ওই একজন ওই যে মাথায় হাত বুলিয়ে যাচ্ছে, হাত বুলিয়ে যাচ্ছে। চাচা বাড়ি কোথায়? সিরাজগঞ্জ। আচ্ছা, আমরা আরো ওইদিকে আরো কিছু গরু আছে, আমরা একটু ওইদিকে যেতে পারি। আচ্ছা, ওই পরের গরুটাতে চলে যাই। আরে বাবা, এটা কি আরো বেশি নাকি? হ্যাঁ, এটা আমাদের ফার্মের সবচেয়ে বড় গরু। এটা সবচেয়ে বড় গরু, এবং এটা দেখার মতো একটা স্ট্রাকচার। এবং আপনি দেখলে বুঝবেন তার দাঁড়ানোর যে স্টাইল এবং ভঙ্গিমা, এটা আপনি কেন, আমি গেলে আমার খুঁজে পাওয়া যায় না, পেছনের দিকে চলে যায় আসলে সবকিছু এক দেখার মতো, মাথা থেকে শুরু করে ঘাড়, হ্যাঁ, তারপরে এই যে অংশটা, পাটা দেখেন, মনে হয় যে মানে হাতির একটা পা। সবকিছু মিলিয়ে আমাদের ফার্মের সবচেয়ে বড় গরু এটা। সবচেয়ে বড় গরু। ওজন কত হবে এটার? বর্তমান ওজন এখন আপু 1095 কেজি। মোটামুটি আর কোরবানি ঈদ আস্তে আস্তে আমরা আশা করি 1100 কেজি প্লাস করে ফেলবো ইনশাল্লাহ। ইনশাল্লাহ, ইনশাল্লাহ। এবার এই পাশে চলে আসি, এই পাশেও দুজনই আছে, প্রত্যেকটা গরু দুজনই ধরেছে, বোঝা যাচ্ছে যে একেবারে অভিজ্ঞ লোকেরাই আসলে এখানে রয়েছে। হ্যাঁ, এক একজনকে ধরে ধরে আনা হয়েছে, খুঁজে খুঁজে আর ওনাদের ভরসাতেই তো আসলে এই সাইজের গরুগুলো আনা, না হলে আসলে সম্ভব না, ওনারা আছে বলেই আর কি। আসলে আমরা করি না, ওনারা করে। আচ্ছা, এবার এই গরুটা আমরা দেখাই। এই গরুটার রংটা একটু আলাদা, সুন্দর, হ্যাঁ একেবারে ডিফারেন্ট, সুন্দর একটা রং। এখানে আপু এটা হচ্ছে আমাদের জার্সি ব্রিডের সাথে ফ্রিজিয়ানের ক্রস করা আসলে। আচ্ছা, এটার 2টার বৈশিষ্ট্যই আপনি খুঁজে পাবেন। জার্সির কালারটা চলে আসছে, ফ্রিজিয়ানের কিছুটা কালারও চলে আসছে, এবং মাথাটাও খুব ছোট, লাইক জার্সি যেমন থাকে, সেটা আমাদের ফার্মের একটা খুব ডিফারেন্ট টাইপের গরু এক কথা। এই গরুটা পছন্দ করার মতো একটা গরু নিঃসন্দেহে, আলহামদুলিল্লাহ। যদি কেউ দেখে, এই অবস্থায় দেখে, তাহলে পছন্দ করবে ইনশাআল্লাহ। না করার মতো কোনো কিছু নাই এর মধ্যে আসলে। ওর চোখ দেখি তো আমার ভালো লাগছে, জার্সি গরুর আমার চোখটা খুব ভালো লাগে, খুবই সুন্দর। ওর ওজন কেমন হবে? এটা বর্তমানে হচ্ছে 945 কেজি আছে। 945 কেজি আছে। আচ্ছা, আমরা কিন্তু শুধু ওজনটাই বলে যাচ্ছি মনোহর ভাই, আমরা কি দামের বিষয়ে কি কোনো কথা বলবো নাকি? এবার আমি আসলে সব জায়গায় যেটা দেখছি যে খাদ্যের দাম বাড়তে হওয়ার কারণে এখন এটা
হয়েছে যে আপনারা ক্রেতাদেরকে বলি যে আপনারা খামারে আসেন, এসে দেখেন, পছন্দ করেন, দরদাম করে তারপরে আমাদের ক্ষেত্রে আমরা কিছু গরুর ক্ষেত্রে রেট একটা করে দিব, সেটা হচ্ছে যে আমাদের ফার্মে যে গরুগুলো 1 টন প্লাস আছে সেই গরুগুলোকে আমরা 7.5 লাখ টাকা বলে দিচ্ছি। আচ্ছা, সেক্ষেত্রে তারা ফার্মে আসবে যারা আগ্রহী থাকবেন, তো গরু দেখবেন। সেক্ষেত্রে আমরা হয়তো আলোচনা সাপেক্ষে কিছু, সেটা ডিপেন্ড করছে আসলে, বাট আমরা 1 টন প্লাস যেগুলো এগুলো আমরা 7.5 লাখ টাকা একটা রেট বলে দিচ্ছি। আর তারপরে নিচু যেগুলো আছে যেমন শাহিওয়ালটা, এগুলো তো আসলে 700-800 কেজির উপরে কঠিন, এগুলো আমরা আসলে আলোচনা সাপেক্ষে কাজ করবো। বাট 1 টন প্লাস যেগুলো এগুলো আমরা এটা বলে দিচ্ছি। দর্শক, আমার একটা বিষয় ভালো লেগেছে, আমি জানি না এই কথাটা শুনে আপনাদের ভালো লেগেছে কিনা। আমি বিশাল আকৃতির এখানে গরু রয়েছে, আপনারা শুনেছেন যে প্রায় 1000 কেজির উপরে কিন্তু আমরা বলেছি। এই গরুগুলোর দাম বলা হয়েছে 7.5 লাখের মতো। আর আপনারা চাইলে এখানে এসে আরও দামাদামি করে কিন্তু কমাতে পারেন। হ্যাঁ, নিশ্চয়ই কমবে। তো আমার মনে হয় অন্য কেউ হলে এখানে আরও বেশি চাইতো। আপনি একটা মানে দাম চাওয়ার মতো চেয়েছেন, কিন্তু এটাও কমানোর সুযোগ আছে, এটা আমার ভালো লেগেছে। মানে আপনি আহামরি ওই যে 22 লাখ ওরকম বলেননি। হ্যাঁ, ভালো লেগেছে। এই যে আমরা কথা বলতে বলতে একজন ঢুকলো না। হ্যাঁ, এটার ওজন কেমন? এটা আমাদের এখন 1085 কেজি আছে। 1085 কেজি, মাশাআল্লাহ। দাঁত কয় দাঁত হয়েছে? 6 দাঁত প্লাস, এখনো 8 দাঁত হয় নাই। এখনো 8 দাঁত হয়নি। আমরা একটু দাঁত দেখতে চাই। এই দাঁত দেখাবি তো? দাঁত দেখবো আমরা এখন। চাচা, দাঁত দেখান তো, ওর কয় দাঁত হয়েছে গুনি আমরা। হ্যাঁ, গোনা যাচ্ছে। হ্যাঁ, আস্তে আস্তে। হ্যাঁ হ্যাঁ, এই যে গোনা যাবে এখানে। এই যে 1 2 3 4 5 6টা আর উঠছে, এখনো ওঠে না, কমপ্লিট হয়নি এখনো। মাশাআল্লাহ, কি মানে আমাদের ওয়েদারের সাথে যাচ্ছে। আমার মনে হয় ওর ব্লাড লাইনটা ভালো, অনেক বেটার, অনেক বেটার। আপনি এটার স্ট্রাকচার যদি খেয়াল করেন, হ্যাঁ, আপনার পিঠটা একেবারে স্ট্রেট, গলায় একেবারে গলকম্বল নাই বললেই চলে, একেবারে নাভিটা দেখেন নাই বললেই চলে, এবং এটা একেবারে হিট নিতে পারে না। হ্যাঁ, ব্লাড লাইন বেশি হলে তো একেবারে। হ্যাঁ, এবং এটার মজার বিষয় হচ্ছে যে এটা খুব ফ্রেন্ডলি, আপনি নিতে পারবেন, এটাকে নিয়ে হাঁটতে পারবেন একা। আমাদের ফার্মে খুব মানে আদরের প্রিয় একটা গরু আসলে বলা যায়। একে আদর করলে ওর এখন ভালোও লাগবে, কারণ রোদের নিচে আছে তো, ওর এখন গায়ে হাত দিলে ওর ভালো লাগবে। হ্যাঁ, এবং এটা অনায়াসে একজন ম্যানেজ করা সম্ভব, এত বড় একটা গরু। বাট ওই যে বললাম যে খুব আদরে পছন্দ করে। আচ্ছা, এটাও তো আমরা বলেছি প্রায় 1000 প্লাস, তাই না? হ্যাঁ, 7.5 লাখের মতো ওই রেঞ্জেই থাকছে। হ্যাঁ, ওই রেঞ্জেই থাকছে। আপনারা যদি পছন্দ করেন তাহলে এখানে এসে দামাদামি করে নিতে পারেন। আচ্ছা, আমি অনেকক্ষণ ধরে একজনের ফসফস শুনতে পাচ্ছি, এই যে ফসফস করেই যাচ্ছে, পাশে দুজন দাঁড়িয়ে আছে। চাচা, কি এত ফসফস করছে কেন? রেগে আছে কেন? না, রেগে গেছে তো, ভিতর থেকে বাই করছি তো। হ্যাঁ, আইছে, বাইরে আইছে, লোকজন দেখছে, এখানে কি করতে, তাদের এমনি কি চাই? ও চাইটা কি বলেন তো? এখন আর কি চাইবে, বাইরে আইছে, তোর খাবার দাবার দিয়েই নিয়ে আসছি। না, আপনি বকা দিচ্ছেন মনে হয়, বকা দিয়ে নিয়ে আসছেন। এই বকা দিলে কি আর মানুষ হয়? হ্যাঁ, ছেলের মতন মানুষ করা লাগবে, দেখতে চান। আচ্ছা, সবারই কিন্তু এই যে দেখুন, মানুষের থাকে না, মানুষের মনে মনে যা বলে তার মুখে কিন্তু তার স্পষ্ট ভেসে ওঠে। হ্যাঁ, ওনারা প্রত্যেকে যেরকমটা চিন্তা করে ওই রকমটা কিন্তু চেহারাতেই ফুটে উঠছে, যে আসলে খুব আদর যত্নে এই গরুগুলো লালন পালন করা হচ্ছে। ওর সম্পর্কে একটু বলেন, বৈশিষ্ট্যগত দিক থেকে শুরু করে ওজন সবকিছু বলে দেন দর্শকদের। এটা হচ্ছে আমাদের ফার্মের ব্ল্যাক বিউটি বলি আমরা। মানে একটা গরু কতটা সুন্দর হতে পারে এইটাকে না দেখলে আসলে বোঝা কঠিন। এর বডি স্ট্রাকচার বলেন, তারপর চেস্ট, আসলে এটাকে আমরা অনেকে আবার আমাদের যারা ফার্মে কাজ করে তারা কার্ফু মাছও বলে। আচ্ছা, কার্ফু মাছ যেমন একটু পেটটা বড় হয় না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক এটার স্ট্রাকচারটা, এটাকে যখন হাঁটানো হয় তখন একটা ভাইব্রেশন করে পুরো পেটের
ওই লাইনটা এক কথায়। তো এটা পেট ফুলে যায় আসলে আমরা তো অনেকে অনেক ধরনের ধারণা নিয়ে থাকি না যে পেট ফোলা মানে ওর আসলে পেটে চর্বি হয়ে গেছে, সবকিছু খাবার টাবার এরকম মানে ভুঁড়ি হয়ে গেছে এই জন্য, সেই রকম কোনো ব্যাপার না। না না, এটা হচ্ছে ওর জেনেটিক্যালি এরকম, যখন থেকে আমরা পেয়েছি এটা আমার কাছে প্রায় 1.5 বছর ধরে আছে, ওর স্ট্রাকচারটা এরকম, ন্যাচারাল স্ট্রাকচার। তো এর পেটটা আসলে এরকমই, আর এই জন্য একে আলাদা লাগে। তো এটা ভুঁড়ি হওয়া বা ফ্যাটের জন্য এরকম কোনো বিষয় না, এটা তার দেখতেই স্ট্রাকচারটা এমন হয়ে গেছে আসলে। এবং এটা শাহিওয়াল এবং ফ্রিজিয়ানের ক্রস, অলমোস্ট 6 দাঁত প্লাস বয়স, লাইভ ওয়েট প্রায় 800 কেজির কাছাকাছি আছে বর্তমানে। তো আমরা এটাকে আলোচনা সাপেক্ষে রাখছি আসলে। এই গরুগুলোর জন্য একটা ভালো খাদ্য ব্যবস্থাপনা রয়েছে, কিছু ভিন্নতা রয়েছে, সেই বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরবো। যেহেতু এত সুন্দর গরু আপনারা দেখছেন, এগুলো কিভাবে লালন পালন হয় সেটিও জানানোর দায়িত্ব আমার। তাহলে আমরা এবার শেডের ভিতরে যাই ইনশাআল্লাহ। যাওয়ার আগে অবশ্যই ভাইয়া একটু যদি বলে দেন লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে। আপনারা যদি আমাদের এই ভিডিওটা ভালো লাগে, আপনাদের কাছে মনে হয় যে আমরা ডিফারেন্ট কিছু করতে পেরেছি, অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং অবশ্যই কৃষি কথা, কৃষকের কথা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। অনেক ধন্যবাদ। চলুন। দর্শক, এই মুহূর্তে আমি শেডের ভেতরে আছি। চমৎকার একটি শেড নির্মাণ করেছেন গরুর জন্য। আসছে আসছে আসছে, থেমে যা থেমে যা থেমে যা। আচ্ছা ভাই, আমি এবার আপনার কাছ থেকে একটু জানতে চাই যে এই যে শেড নির্মাণ কিভাবে প্ল্যান করলেন? আপনারা করেছেন নাকি প্রাণী সম্পদ কর্মকর্তার পরামর্শে করেছেন? আমাদের শেড ডিজাইনিং যে টোটালটা দেখেছিলেন, দেখছি এখন পর্যন্ত, সেটা হচ্ছে আমাদের এমডি স্যারের নির্দেশ ক্রমেই করা, যে আমাদের শেডগুলো এমন হবে যেন গরুগুলোকে আমরা মুক্তভাবে চারণ করানোর সুযোগ যেন রাখি, ঠিক সের উপর বেস করে ডিজাইনটা করা। আচ্ছা, তো কোনো কারোর পরামর্শ নেওয়া হয়নি, আলহামদুলিল্লাহ অভিজ্ঞতা থেকেই করা হয়েছে, বাট ইনস্ট্রাকশন ছিল আমাদের এমডি স্যারের। আচ্ছা, মানে আমরা উনি যে আসলে কমপ্লিটলি পশুপ্রেমী, এই শেডটি দেখেই বোঝা যাচ্ছে। মানে ওদের একটা বাসস্থান দেওয়ার জন্যই বাসস্থান না, ওরা যাতে এখানে আরাম বোধ করে সেই রকমই একটি বাসস্থান নির্মাণ করা। এই যে এখানে মাটির ব্যবস্থা করা আছে, বালি দেয়া, তাই না? বালি এবং মাটি দুটো মিক্স করা কি, এবং বেশ অনেকটা পুর করে দেয়া, এটা পুরোটাই স্যান্ড ফিলিং, আগে পুরোটাই। এই জন্যই উপরেও যেরকম আপনারা তাপ নিয়ন্ত্রণের জন্য ব্যবহার করেছেন, হ্যাঁ, পাশাপাশি নিচে থেকে আমি একটা ঠান্ডা অনুভব করছি ওই জন্যই। তার মানে অবশ্যই ওরা আরামে আছে, খুব আরামে আছে, দেখেও বোঝাই যাচ্ছে। এখানে ছাড়া আছে গরুগুলো পেছনে। এইভাবে করার সুবিধা একটা হচ্ছে তাদের মিট কোয়ালিটিটা অনেক বেটার হয় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক ভালো হয়। সত্যি কথা বলতে এটাতে আমার কোনো খরচ নাই এখন পর্যন্ত, শুধু ভ্যাকসিনেশন আর কৃমি ডোজ ছাড়া আর কোনো খরচ করা হয় নাই। আচ্ছা, এই গরুগুলো এখানেই থাকে? এখানেই থাকে। ওদের খাবার দেওয়া হয় কিভাবে? আপনি দেখতে পাবেন যে আমাদের হাতের বাম দিকে কিছু খাবার পাত্র করা আছে, ডান পাশেও কিছু খাবার পাত্র করা আছে। তো আমরা 2টা টাইমের খাবার যখন দিয়ে দিই, তো আলহামদুলিল্লাহ তাদের নিজ নিজ জায়গা তারা চেনে, নিজ নিজ অবস্থানে গিয়ে তারা খেয়ে ফেলে। এবং মাঝখানে পানির ব্যবস্থা করা আছে, যেখানে তারা 24 ঘন্টা ফ্রি অ্যাক্সেস পানি থাকে, যেন ওরা যখন যার প্রয়োজনে তখন এখান থেকে ফ্রেশ পানিটা খেতে পারে। মানে আপনারা একদম প্ল্যান ওয়াইজ কাজ করেছেন, অযথা একেবারে পাত্র দিয়ে জায়গাটাকে নষ্ট করেননি। এবার একটু খাবার দাবার নিয়ে কথা বলি। এই ধরনের গরু লালন পালন করার জন্য আপনারা কি ধরনের খাবার ব্যবহার করছেন, কতটুকু পরিমাণে লাগছে, কস্টিংটাকে কিভাবে কি করছেন, আমরা একটু শুনি আপনার কাছে। আমরা একটা দানাদার মোটা তাজাকরণের জন্য আমরা একটা ডিফারেন্ট খাবার করি, যেখানে আমরা পার কেজি দানাদার খাবারে আমরা কনফার্ম করি যেন সেখানে 2% ফাইবার থাকে এবং পার কেজি খাবারে যেন 10 মেগাজুল এনার্জিটা থাকে। আর আমরা অ্যাজ ইউজুয়াল 21% প্রোটিন কনফার্ম করি দানাদার খাবারের ক্ষেত্রে। এবং দানাদার খাবারটা আমরা দিই সাধারণত বডি ওয়েটের উপরে। আমরা 100 কেজি বডি ওয়েটের জন্য
1.4 কেজি, মানে 1 কেজি 400 গ্রাম দানাদার খাবারটা কনফার্ম করছি। আচ্ছা, এই দানাদার খাবারের মধ্যে আপনার উপকরণ কি কি থাকে? আমরা 10 থেকে 11টা ইনগ্রিডিয়েন্টস ইউজ করি খাবারটা বানানোর জন্য। এর মধ্যে প্রধান হচ্ছে ভুট্টা, এখানে আমরা গমের ভুসি ইউজ করছি, মসুরের ভুসি ইউজ করছি, আর ডিডিজিএস নামক একটা প্রোটিন সোর্স আমরা ইউজ করি, এটাও ন্যাচারাল, এটা অ্যাভেলেবল আছে সব জায়গাতে। এখানে প্রায় 43% প্রোটিন সব মানে খাবারে থাকে। এছাড়াও আমরা ধানের কুড়াটা ইউজ করছি, রাইস পলিশ ইউজ করছি, আর তার পাশাপাশি আমরা ডিসিপিটা ইউজ করি, ড্রাই ক্যালসিয়াম ফসফেট, একটা পার্সেন্টেজ লাইমস্টোনটা ইউজ করি, একটা ভিটামিন প্রিমিক্স ইউজ করি, মাল্টিভিটামিন খুব অল্প পরিমাণে, খাবার সোডাটা ইউজ করি যেন পেটের প্রবলেমগুলো অনেকাংশে সলভ করে, এটা লবণটা ইউজ করছি, এবং অল্প পরিমাণে কালোজিরা ইউজ করি আমরা যেন এই মাংসের মধ্যেও কালোজিরার গুণগুণটা কিছু হলেও থাকে। তো আমরা এটা বিলিভ করি যে যেহেতু খাবারের সাথে আমরা কালোজিরাটা অ্যাড করছি, তো তার কিছু উপকারী আমরা পাবো মাংসে এবং দুধের মধ্যে, কারণ জানি কালোজিরা হচ্ছে মৃত্যু বার্তিত সব রোগের ওষুধ। আচ্ছা, এইখানকার যে গরুগুলো আছে এগুলোর ওজন কেমন হবে? আমাদের এখানে হলস্টিন ফ্রিজিয়ান জাতের যে গরুগুলো আছে, হ্যাঁ, যে ষাঁড়গুলো আছে, এগুলো এভারেজে আমরা 900 প্লাস ধরবো। আচ্ছা, অন এভারেজে। আর শাহিওয়াল অথবা গির জাতের যেগুলো আছে এগুলো 850 থেকে 850 রেঞ্জের আপনার পাবেন। আচ্ছা, এই ওজনের গরু লালন পালন করতে গেলে কোন বিষয়ের প্রতি বেশি গুরুত্ব দেওয়া প্রয়োজন বলে মনে করছেন? আসলে বেশ কয়েকটা বিষয় গুরুত্ব দিতে হবে। এর মধ্যে একটা হচ্ছে বায়োসিকিউরিটি, এটা আপনাকে কনফার্ম করতে হবে, কারণ একটা গরু যদি এই সাইজের গরু যদি অসুস্থ হয়ে যায়, এটাকে টেক কেয়ার করে রিকভারি করে ফেরত নিয়ে আসা সো ডিফিকাল্ট। সো বায়োসিকিউরিটিটা খুব 100% মনোযোগ দিতে হবে। সেকেন্ড, ভ্যাকসিনেশনটা কনফার্ম করতে হবে, এবং তারপরে ফিডিংটা আর ম্যানেজমেন্টটা এটা ইম্পর্টেন্ট। কারণ ফিডিংটা কেন বলছি, একটার ওজন যদি 1 টন হয়, একটা গরুর ওজন, ওকে মেনটেন করার জন্য আপনাকে যে পরিমাণ এনার্জি বা নিউট্রিয়েন্টস বলেন বা প্রোটিন বা ফাইবার লাগে, এটাকে আপনাকে আগে কনফার্ম করতে হবে, তারপরে না আপনি ওজন বাড়াবেন। জি জি। তো এই টাইপের একটা গরু লালন পালন করার জন্য ফিডিং ম্যানেজমেন্টটাও একটা, এবং কি ধরনের আপনার রেসিপিটা ইউজ করছেন এটাও একটা। চিকিৎসা ব্যবস্থাপনা একটু চলে আসি, যে কিছু বিষয় আছে যেমন টিকা, এই টিকাগুলো বাধ্যতামূলক থাকে, খুরা রোগের টিকা রয়েছে, তারপরে তরকা আছে, জি জি, গলাফুলা, এখন লামফিটাও খুব ঝামেলা করছে একদম। এই টিকাগুলো দেওয়ার পাশাপাশি আপনি প্রাকৃতিক উপায়ে আপনি চিকিৎসা দেওয়ার চেষ্টা করেন যদি কোনো রকমের সমস্যা হয়। হ্যাঁ, সেক্ষেত্রে আপনি মোটা তাজা করতে গিয়ে এরকম কি ফেস করছেন যেটার আপনি প্রাকৃতিক উপায়ে চিকিৎসা দিয়ে উপকার পেয়েছেন? হ্যাঁ, অবশ্যই। আমরা লাইক ধরেন আমরা প্রতি মাসে একটা টাইমে একবার করে নিম পাতার রসটা খাওয়াই দিই। আচ্ছা, এটা হচ্ছে ন্যাচারাল কৃমিনাশক হিসেবে কাজ করে। কারণ আমরা জানি যে একটা গরুকে যখন কৃমিনাশক দিয়ে দেওয়া হয়, খাওয়ানো হয়, তার একটা 7 দিনে একটা ধকল যায়, তার খাবারের প্রবলেম করে, খাবার খায় না। এই লসটা পোষানোর জন্য যদি আমরা নিম পাতাটা ইউজ করতে পারি, প্রতি মাসে একবার করে একটা সার্টেন অ্যামাউন্টের রস খাওয়া যেতে পারি, তাহলে এই ঝামেলার থেকে আমরা অনেকটা, এই কৃমিনাশক থেকে অনেকটাই আমরা পরিত্রাণ পেতে পারি। আপনি এই সাইজের গরুকে কতটুকু পরিমাণে মাসে খাওয়াচ্ছেন নিম পাতার রস? 1 লিটার অ্যাট লিস্ট 2 বারে, সকালে এবং বিকালে মিলে 1 লিটার খাওয়াই দিচ্ছি। এটা কি এমনি নিম পাতার রসটা খাইয়ে দিচ্ছেন নাকি কোনো কিছুর সাথে মিশিয়ে খাওয়াতে হয়? কারণ ওটা তো তিতা, ও কি সহজেই খেতে চায় না? এটাকে বোতলে খাওয়াই দিতে হবে আপনাকে। এটাকে আগে নিম পাতাটাকে আমরা ব্লেন্ডিং করে ফেলি, ব্লেন্ডিং করে রসটাকে আলাদা করি, তারপরে জাস্ট ওটাকে বোতলে ফিডারের মতো করে বোতল করে জোর করে খাওয়াই দিতে হয় এক কথা। ও ধরে তিতা তো, হ্যাঁ। আচ্ছা, একটু কষ্ট করতে হয় খাওয়াতে, কিন্তু এটার রেজাল্টটা ভালো। তারপরে আমরা কিছু ইউজ করি ব্যথানাশকের জন্য। আমরা একটা রেমেডি ইউজ করি, সেটা হচ্ছে নিশিন্দার পাতার রস এবং সরিষার তেল মিক্স করে আমরা একটা তেল তৈরি করি, যেটা ব্যথার জন্য খুব ভালো কাজ করে। আচ্ছা, এবং এটা তৈরি করার জন্য আমরা 1/2 লিটার সরিষার তেলের সাথে 1/2 লিটার নিশিন্দা পাতার রস মিক্স করে জাল করতে হয় প্রায় আধা ঘন্টা। তো এই 1/2 লিটার, এই টোটাল 1 লিটারকে 1/2 লিটারে নিয়ে আসা পর্যন্ত জাল করতে হবে, এবং তারপরে দেখবেন যে একটা সুন্দর একটা স্মেল আসবে।
তো তখনই আপনি বুঝবেন যে এটা রেডি হয়ে গেছে। আচ্ছা, এটাকে ঠান্ডা করে আমরা বোতলে রেখে দিতে পারি। হ্যাঁ। আচ্ছা, ওটা কি মালিশ করতে হয় নাকি স্প্রে করতে হয়? না, ওটাকে মালিশ করতে হয়। যে জায়গাতে ব্যথা ওখানে বেশি করে লাগানোর পরে একটু হাত দিয়ে মালিশ করতে হয় দিনে 2 বার। আশা করি 2 দিনের মধ্যে রেজাল্ট চলে আসে। তারপরে যদি আল্লাহ না মাফ করে আমরা তখন আরেকটু সময় 5-6 দিন বা 7 দিন নেওয়া যায়। তো আমরা একেবারে অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। যাবার আগে একেবারেই সামনে আমাদের কোরবানির ঈদ। তো যারা ক্রেতা রয়েছেন, আমার দর্শক রয়েছেন, তাদের উদ্দেশ্যে যদি আপনার কিছু বলার থাকে আপনার এবারের প্রস্তুতকৃত গরু নিয়ে, তাহলে একটু বলবেন। আচ্ছা, আমি মম ডেইরি ফার্মের পক্ষ থেকে এতটুকুই বলতে চাই যে আমরা আমাদের যতটুকু অ্যাক্টিভিটিস আপনারা দেখেছেন এই পর্যন্ত, আসলে খুব অল্প সময়ের মধ্যে পুরোটাই কভার করা সম্ভব না। তো আপনাদের আমন্ত্রণ থাকছে, আপনারা আমাদের ফার্মে আসুন, ভিজিট করুন। আমরা চেষ্টা করছি প্রাকৃতিকভাবে গরু লালন পালন করার জন্য। তো আপনারা আমাদের ফার্মে আসুন, আপনাদের সবাইকে আমন্ত্রণ রইল আমাদের ফার্মের পক্ষ থেকে। ইনশাল্লাহ আমার যারা দর্শক রয়েছেন তারা আসবেন। দর্শক, আমি সারাদিনই এখানে থেকে যেটা উপলব্ধি করলাম যে আমরা আসলে হাজার হাজার খামার গড়ে উঠতে দেখছি। সারা বাংলাদেশে মিলিয়ে প্রায় 10,000-এর মতো খামার রয়েছে, আমার যে ধারণা সেই ধারণা অনুযায়ী বলছি। তবে এর মধ্যে আমি যাদেরকে চিনি তাদের মধ্যে একজন আজকে উপলব্ধি করলাম যারা আসলে ব্যবসা আজকের জন্যই নয়, আগামীর জন্য করতে এসেছে। আর যেই সততার জায়গাটি আমি দেখলাম, আশা করছি এই সততার জায়গাটি আপনারা রাখবেন ভবিষ্যতে এসে আমাকে, যাতে আপনাদের অন্য রকমের প্রশ্ন করতে না হয়। তো যেভাবে আপনারা প্রাকৃতিকভাবে লালন পালন করছেন, প্রাকৃতিকভাবে চিকিৎসা ব্যবস্থাপনা রেখেছেন, এটি আপনারা অব্যাহত রাখবেন। ইনশাল্লাহ সামনে অনেক দূর এগিয়ে যেতে পারবেন। দোয়া করবেন। জি, আপনাদের ভবিষ্যৎ আরও উজ্জ্বল হোক, মম ডেইরি ফার্মের ভবিষ্যৎ আরও উজ্জ্বল হোক। ভালো থাকবেন, ইনশাল্লাহ আবার দেখা হবে। আপনি ভালো থাকবেন, ইনশাল্লাহ আবার দেখা হবে।